হাই গাইস, সোহানের দিদি কি একটা বানাচ্ছে 65 বললো। চিকেন 65 আচ্ছা দেখা যাক শেষে কি হয়। এখন এটা কি হচ্ছে? ম্যাগনেট ম্যাগনেট। A few minutes later. দিদি আপনার কি হয়েছে? কতটা বাকি দিদি? Finally. কি ব্যাপার? এ কি? ছি, কি হয়েছে এটা? কি বানিয়েছিস? চিকেন 65 দিবি না? দেখি টেস্ট করে কেমন হয়েছে। বাপরে গরম আছে রে এখন। এ দেখ কেমন হয়েছে। হুম হুম, বেশ ভালো বেশ ভালো। कामावर जायला उशीर